Hey guys, welcome back to our new video. আজকের ভিডিওটা একটু লেটে আসছে কিন্তু আমাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও। ভীষণ স্পেশাল। আর এটা আমরা রোজ ডেইলি ব্লগ দিই, এটা কোনো ডেইলি ব্লগ না, এটা বেসিক্যালি একটা আনবক্সিং ভিডিও। তো আবার ও যে আনবক্সিংগুলো দেয় মেকআপের নায়িকা আনবক্সিং, বাট ওই আনবক্সিংয়ের মতো আনবক্সিং না। ওকে পার্সেলটা একবার দেখাই। পার্সেলটা বিশাল বড়, মানে সামনে রাখলেও ঢেকে যাবে সামনে রাখলেও ঢেকে যাবে। আর পার্সেলটা অনেকটাই বড়। আর খোলার পর তোমরা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছো এটা কিসের আনবক্সিং করছি আমরা, বাট আমরা এটা ওপেন করব আমরা নিজেরা ওপেন করে নিতে পারতাম, বাট ভাবলাম তোমাদের সাথেই ওপেন করি। 5 দিন হয়ে গেছে আমাদের পার্সেলটা এসছে, বাট ভিডিও করার টাইম পাচ্ছিলাম না বলে আমরা লেট করছিলাম যে একবারে তোমাদের সাথেই আমরা আনবক্সিং করবো। আমরা এখন অবধি দেখিনি, কিন্তু যা রিয়াকশন তোমরা পাবে একদম জেনুইন রিয়াকশন পাবে আর অরিজিনাল রিয়াকশন পাবে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এটা কোথায় রকম হবে? বাহ, কাজের সময় কাটারটাই ভুলে গেছে। তুমি আগে আনবক্সিং সেম জিনিস করেছো, নিয়ে এসে কোথায় ভুলে যাই, পুরো ভুলার কাজ। कौन है ये लोग? এটা থেকে তোমাদেরও কিছুটা হেল্প হবে, তোমরাও তোমাদের স্পেশাল কিছু জিনিস এরকম করে মানে নিজেদের কি বলবো নিজেদের স্পেশাল জিনিসগুলোকে হ্যাঁ প্রিজার্ভ করতে পারো। বলেই তো দিলে। अबे साले প্রিজার্ভেশন তো বুঝতেই পারছো, কিছু একটা প্রিজার্ভ করেছি, কি করেছি সেটা দেখাচ্ছি। কার থেকে করিয়েছি, কোথা থেকে করিয়েছি, তোমাদের পুরো ডিটেলসটা আমরা এখানে শেয়ার করে দেবো। প্রিজার্ভেশন অনেকেই করে, বাট খুব ভালো কম কেউ করে। আমরা অনেক খুঁজে খুঁজে পেয়েছি, যাতে তোমাদের এত খুঁজতে না হয়, তাই জন্য তোমাদের ডিটেলসটা দিয়ে দেবো আমাদের ভিডিওটা। रहा नहीं जाता। এবার আমি খুলি। मजा आया। সত্যি এটা প্রচুর ধরা। আমার ফোনটা নিয়ে আসো, আমার ফোনেও হয়ে যাবে। ओ भाई मारो मुझे मारो। কেন এখন লাইনে এটা সরে যাবে এই কাট করে দিতে। এইদিকে দাঁড়াও, আগে থেকে কেটে দাও। নিয়ে আসো না আমার ছোট ফোনটা। গাইস, আমরা আমাদের ওয়েডিং এর কিছু জিনিস প্রিজার্ভ করতে দিয়েছিলাম, তো সেটারই আনবক্সিং করছি। তোমরা দেখো, আনবক্সিংটা করে দেখাচ্ছি তোমাদের। আগে আমরা দেখি। কি ভালো করেছে। সিডি এফেক্ট করেছে না? হ্যাঁ, এবার তোমাদের দেখাই। কি ভালো করেছে। এখানে আমাদের ওয়েডিং এর ডেটটা দেওয়া। সরি ফর ইন্টারাপ্টিং, কারণ আমাদের যে ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে দেখছিলে ওটা অ্যাকচুয়ালি কালকে শর্ট হওয়া। ওর পরেও ভিডিও ছিল, বাট কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য ওই ভিডিওটা ইউজ করা যাচ্ছিল না বলে আমরা আজকে আবার এই ভিডিওটার আউটরোটা শ্যুট করছি। ওরা একটা কার্ড দিয়েছে, সেই কার্ডটা তোমাদের সাথে শেয়ার করি।
করিয়েছি হচ্ছে মধুরিমার থেকে। এদের ইনস্টাগ্রামের পেজের আইডির নাম হচ্ছে ক্রাফটি বাইক মধুরিমা। খুব সুন্দর করেছে। অ্যান্ড আমি জানি না তোমরা কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছিলে, বাট সামনে থেকে অসাধারণ কাজ করেছে। মধুরিমাকে আমি আমার যেরকম চাইছি ওটা বুঝিয়েছি, সাইজও বলেছি। তো মধুরিমা যেরকম বলেছি সেরকম করেই আমাদেরকে পুরো জিনিসটাকে সাজিয়ে দিয়েছে। আর আমাকে একটা কম্পিউটারে লেআউট করে পাঠিয়েছিল, কারণ করার পর তো এগুলো চেঞ্জ করা যায় না। তো এটা সবচেয়ে ভালো জিনিস, আমাকে পুরো ছবি প্লেসমেন্ট করে টোপরটা কীরকম লাগছে সব কিছু প্লেসমেন্ট করে আমাকে একটা ছবি পাঠিয়েছে। মানে 2-3টে না, আমাকে মনে হয় 4-5টা অপশান দিয়েছিল, তার মধ্যে আমার এই অপশানটা বেটার লেগেছে, এটাকে আমি চুজ করেছি। ওকে আমি দেখাইনি, কারণ পুরোটাই ওর জন্য সারপ্রাইজ ছিল। আশা করছি তোমাদের ভালো লেগেছে। বেসিক্যালি আমাদের জিনিস আমাদের তো ভালো লাগবেই, আর আমাদের খুব এটা ইমোশনাল একটা অ্যাসপেক্ট থেকে এসছে। আর কারণ প্লিজ তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এতে না অনেক মানে আমরা অনেকটা সাপোর্ট পাই। তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি লাগছে না। আমাদের যদি কিছু ইমপ্রুভ করতে হয় সেটাও আমাদের কমেন্টে জানাও, পার্ট আমাদের ভালো লেগে থাকে সেটাও কমেন্টে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো তোমাদের কোন পার্টটা আমাদের ভালো লাগছে। আর এই ভিডিওটা খুব শর্ট রইলো, কারণ এটা শুধুমাত্র আমাদের একটা মেমোরি আনবক্সিং বলতে গেলে। কারণ এটা সারা জীবনে সারা বিয়ে হয়ে গেছে আমাদের 2 বছর হয়ে গেছে, কিন্তু আমরা নিজেদের একটু কাজে একটু ব্যস্ত ছিলাম বলে আমরা প্রিজার্ভেশনে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা ঠিকমতো আমরা মানে মধুরিমার সাথে কমিউনিকেট করতে পারছিলাম না আমার টাইমের অভাবে। তো অ্যাটলিস্ট আমরা এটাকে তৈরি করেছি, আর তোমাদের সাথে শেয়ার না করলে তো সেটা হয়ই না। আর আমি সবাইকে বলবো, তোমরা ওয়েডিং এর সব জিনিস সবসময় গুছিয়ে রাখা সম্ভব না, তো আমি বলবো তোমরা মেমোরিটাকে এরকম করে প্রিজার্ভেশন করে রাখো। আমাদের আরেকটা প্রিজার্ভেশন আসবে, সেটা এখনো আসেনি, সেটাও ওয়েডিং রিলেটেড, সেটাও তোমাদের আমি জানাবো যবে আসবে। টাইম লাগবে একটু, হয়তো 3-4 মাস সময় লাগবে, বাট ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড কাছের মানুষদের ভালো রেখো। বাই গাইজ, লাভ ইউ অল।